বৃষ্টির সন্ধ্যায় লোটে মাছের চপ চায়ের সাথে জমে যাবে। লোটে মাছের চপ বানানোর জন্য আমি 500 গ্রাম লোটে মাছ নিয়েছি। এই লোটে মাছগুলো কড়ার মধ্যে 1 চামচ তেল দিয়ে ভালো করে শুকনো করে নিয়েছি। এবার এর মধ্যে একটা কুচানো পেঁয়াজ, 2টো কাঁচা লঙ্কা কুচি, 8 কোয়া রসুন কুচি আর 1 চামচ আদা রসুন বাটা ভালো করে একবার নেড়ে নেব। এবার দিয়ে দেব 1 চা চামচ নুন, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব 2টো মাঝারি সাইজের গাজরকে আমি গ্রেট করে রেখেছি, এই গাজরটাও দিয়ে দিলাম 50 গ্রাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা চিড়ে। আবারও ভালো করে নেড়ে নিয়েছি, আমার পুর রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে পুরটা আমি ঠান্ডা করে নেব। এবার একটু পুর নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বসে মাখিয়ে গরম গরম ভেজে নিন।